হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি জমি চাষ করতে আসলাম। দেখেন, জমির আতপ ধানের গোড়া এতটা লম্বা যে আমার মেশিন দেখাই যাচ্ছে না। পুরাটা মেশিন মনে হচ্ছে যে ধানের ভিতরে ডুবে গেছে, এরকম অবস্থা। তো আমি যাবার শুরু করেছি গত 2 দিন হলো। এই পর্যন্ত 25 বিঘা জমি মারছি, এক জাবারও দিছি। আরও 7-8 দিনের মতো যাবার চলবে। দেখুন, পুরাটা পাওয়ার টিলার ধানের গুঁড়ার মধ্যে একদম ডুবে গেছে, দেখাই যাচ্ছে না। আমার ড্রাইভার তো কানে হেডফোন লাগে এমনভাবে গান শুনতেছে, কি বলবো। তো এদিকে ধানের যে অবস্থা বন্ধুরা, দেখুন, মনে হচ্ছে যে জমিতে আবার সার প্রয়োগ করলে আবার ধান আবার হবে। দেখেন শীষ কত বড় বড়, পুরাটা জমি এরকম ধান হয়েছে। দেখেন, আমার এটা হচ্ছে 12 হর্স পাওয়ার ইঞ্জিন, সাইফিং 5 তারা পাওয়ার টিলার, 18 ব্লেড। আমার ড্রাইভারটা লজ্জা পাচ্ছে মনে হয়। তো বন্ধুরা দেখুন, আমাদের মাঠে এখনো প্রায় সব জমি আছে চাষ করার জন্য। গত 3-4 দিন হলো মেশিন নামাইছে সবাই। দেখুন, ওই যে একটা পাওয়ার টিলার দেখা যাচ্ছে, ওটা হচ্ছে এসিআই 24 ব্লেড, 25 হর্স পাওয়ার ইঞ্জিন আছে, জমি চাষ করতেছে। আর একটা আছে, ওই যে দেখেন, দেখা যাচ্ছে নাকি জানি না, ওই যে হালকা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে ডংফিন 12 হর্স পাওয়ার ইঞ্জিন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটন অল করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।